হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের একটা বেস্ট স্যুপের রেসিপি। এটা আপনারা 8 মাস থেকে শুরু করে 5 বছরের বাচ্চাকে অনায়াসে খাওয়াতে পারেন। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা বড় পাত্রে আমি নিয়ে নিলাম 1 কাপ মতো জল। এবার এতে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা গাজর, দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, 2 কোয়া রসুন, দুটো গোলমরিচ। এবার এটাকে আমি ভালো করে নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। এবার একটা ব্লেন্ডারের মধ্যে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে একটা ছাঁকনির সাহায্যে কিন্তু এটা ছেঁকেও নিতে পারেন। এবার একটা প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি 1/2 টিস্পুন মতো ঘি, সামান্য একটু জিরে। এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো গাজরের পিউরি। আমি এর সাথে 1/2 কাপ মতো জলও অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আপনার বাচ্চা যদি 1 বছরের নিচে হয় তাহলে কিন্তু লবণ ব্যবহার করবেন না। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এবার এটাকে আমি 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন স্যুপটা গাঢ় হয়ে এসছে। এবার একটা বাটিতে সার্ভ করে নিন আর উষ্ণ গরম অবস্থায় আপনার বাচ্চাদের খাওয়ান। এটা কিন্তু সর্দি কাশি ঠান্ডা লাগার ক্ষেত্রে খুবই উপকারী।